হাই ফ্রেন্ডস, জ্বর হয়েছে, সর্দি কাশি, ভীষণ কাশি হচ্ছে, খুব সমস্যার ব্যাপার। ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারের কাছে গিয়ে ওষুধ খেতে হবে, ওষুধ খাবো। ওষুধ খাওয়ার ডাক্তার ওষুধ কী দেবে? অ্যান্টিবায়োটিক দেবে। কিছু অ্যান্টিবায়োটিক্স খাবো। অ্যান্টিবায়োটিক্স খাওয়ার পর শরীরটা বেশ উইক লাগবে, ভালো লাগবে না কিছু, শরীরটা বেশ খারাপ কয়েকদিন। আর কয়েকদিন শরীর খারাপ মানে একদম কাজ মাটি, তাই তো? না, এখন আর সেটা হবে না। এখন তোমরা বাড়িতেই নিজেদের ট্রিটমেন্ট নিজেরা করতে পারো সর্দি কাশির জ্বরের জন্য। কী ট্রিটমেন্ট? এক গ্লাস জলের মধ্যে এতটা মতন আদা, 1 কড় আদা, সেটাকে ভালো করে থেতলে নেবে, থেতলে জলে দিয়ে দেবে, সেটা টকবক করে ফুটবে। ঠিক সেই সময় 5টা লবঙ্গ 5টা লবঙ্গ দেবে, 5টা তুলসী পাতা দেবে। দেওয়ার পর সেই 1 গ্লাস জলটা যখন 1 কাপ হয়ে যাবে, তখন সেই 1 কাপ জলটাকে নিয়ে নেবে একটা বাটি, একটা গ্লাসে বা একটা কাপের মধ্যে সেই জলটা নিয়ে তার মধ্যে 1 চামচ মধু দিলে, 1 চামচ মধু দেওয়ার পর সেটাকে সুন্দর চায়ের মতন চুমুক দিয়ে খেয়ে নাও। দেখো তো কোথায় থাকে জ্বর, ঠান্ডা লাগা, সর্দি কাশি, কোথাও থাকবে না। করে দেখো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। টাটা।